আর এবার কাশ্মীরের দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ সোনমার্গে তুষার ধস, গান্ডেরওয়ালে সারবালে রীতিমতো বিপত্তি। হতাহতের কোনো খবর নেই, তবে ক্যামেরায় ধরা পড়েছে তুষার ধসের সেই ছবি তুলে ধরবো আপনাদের সামনে। কয়েকদিন আগেই আপনারা জানেন যে উত্তরাখণ্ডের চামোলিতে তুষার ধসে কয়েকজনের মৃত্যুও হয়। সোনমার্গের ছবি আপনারা এই মুহূর্তে দেখছেন, কাশ্মীরের সোনমার্গ, সেখানে তুষার ধসের ভয়াবহ এই ছবি সামনে এসছে। গান্ডেরওয়ালে সারবালে এই বিপত্তি, তবে হতাহতের কোনো খবর নেই। ক্যামেরায় ধরা পড়েছে তুষার ধসের এই ছবি, যে ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, উপত্যকার এই ছবি সোনমার্গের। বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি 24 ঘন্টা।